নাজবা পুতুল কুমিল্লা থেকে বলছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ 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 আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনার একটা লাইক ভিডিওটা অনেকের মধ্যে পৌঁছে দিতে সাহায্য করে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। অলরেডি যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা করেননি ভিডিওগুলি দেখতে থাকুন। আমার কোনো কাজ কথা হয়তো কোনো একদিন আপনাদের কাছে ভালো লেগেও যেতে পারে, তখন না হয় ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন আশা রাখছি। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। তো চুলার উপরে কিন্তু আমি ভাত বসিয়ে দিচ্ছি। ভাতের পানিটা প্রথমে বসিয়ে দিয়েছিলাম, তারপর চালগুলি ধুয়ে দিয়ে দিচ্ছি পানিটা গরম হয়ে যাওয়ার পরে। তারপর মাছ ভিজিয়ে রাখছিলাম, মাছগুলি ভিজে নরমাল হয়ে আছে। তো মাছগুলিকে ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই যে চুলার মধ্যে কিন্তু এক চুলা ভাত হইতেছে, আরেক চুলা মাছ ভাজা হইতেছে। আর বেসিনের মধ্যে অনেকগুলি হাঁড়ি বাটি প্লেট বাটি জমা হয়ে আছে। তো এগুলি আমি সবই ধুয়ে ক্লিন করে ফেলবো। তার আগে আমি তরকারিগুলি কাটাকুটি করে রান্না বসিয়ে দিই, বসিয়ে তারপর এই বেসিনে সবগুলি আমি ধুয়ে দিব। আর এই যে ভাত কিন্তু প্রায় হয়ে আসছে, ভাতগুলিকে একটু নাড়া দিয়ে দিই। টকবক টকবক করে ভাত ফুটতেছে। আর এই যে এখানে মাছগুলি এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলিকে উল্টিয়ে দিব। এটা এখন উল্টানো যাবে না, মাছের এক পাশ ভাজা হয়ে গেলে তারপর ঠান্ডা করে তারপর উল্টাতে হবে, কারণ মাছগুলি একদম কড়াইয়ের সাথে লেগে আছে। এখন যদি আমি উল্টাতে যাই তাহলে এগুলি সব ভেঙে যাবে। তা আগে ভুচভুচা করে এক পাশ ভেজে নিই। আজকে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আগে ডাল আছে, আগের বলতে গতদিনের আর কি, গতদিন মসুরের ডাল রান্না করছিলাম, ভর্তা করছিলাম, তারপর শুটকি তরকারি রান্না করছিলাম, সবগুলি থেকেই অল্প অল্প আছে। আর আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে ফুলকপিগুলি আমি কেটে নিতেছি। এখন ফুলকপি আলাই জানে খেতে কেমন হয়, তারপরও একটু সুন্দর করে রান্না করার চেষ্টা করবো যাতে মজা হয়। আর এই ডাঁটাগুলিকে এভাবে ছিলে নিলে ডাঁটাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, না হলে ফুলকপিটা সিদ্ধ হয়ে ভেঙে যায় আর ডাঁটাটা সিদ্ধ হয় না। এভাবে করে একটু টান দিলে কিন্তু খোসাটা উঠে আসে। আর এই ফুলকপিগুলি আমি আরও 2-3 দিন আগে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করা হয় নাই। দুইটা ফুলকপি আমার কাটা হয়ে গেছে। তো এখন এই যে ডাঁটাগুলি একদম কচি কচি ফুলকপি, এগুলি এরকম রগগুলি ফেলে দিয়ে আমি নিয়ে নিব। এই ডাঁটাগুলি খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। এই আঁশগুলি কিন্তু খুব সহজে ছাড়ানো যায়। এই যে এভাবে করে কেটে এই যে ভিতরে রগটা বেরিয়ে আসে। এই যে ফুলকপির ডাঁটা যেগুলি নেওয়া যায় আমি এগুলি নিয়ে নিলাম। এই যে চিকন চিকন করে কেটে নিছি। আর এখানে বড় একটা আলু নিয়ে নিচ্ছি, এই আলুটাও আমি ফুলকপির সাথে দিব। ফুলকপি, বাঁধাকপি, শিম এই ধরনের তরকারিগুলি সত্যি কথা বলতে কি শীতের সিজনে পাওয়া যায়, তখন খেতেই বেশি মজা লাগে। মানে অন্যরকম একটা গ্রান, অন্যরকম একটা টেস্ট চলে আসে তরকারির মধ্যে। তো এখন যে এই গরমের মধ্যে ফুলকপি বা বাঁধাকপি, মূলা এগুলি পাওয়া যায়, এগুলির মধ্যে কিন্তু তেমন একটা টেস্ট পাওয়া যায় না। তারপরেও বাজার থেকে ফুলকপি কিনে আনলাম। বাজারে আমি ওই দিন কী কাজের জন্য গেছিলাম, দোকান থেকে আসার সময় দেখি যে ফুলকপিগুলি একদম শীতকালীন ফুলকপির মতো চেহারাটা মনে হইতেছে। মানে শীতকালে যে কপিগুলি পাওয়া যায় ওইগুলিতে দেখতে কেমন ফ্রেশ থাকে, টাটকা থাকে, একদম লকলকা এরকম দেখা যাইতেছিল। তো যার জন্য ভাবলাম যে 1 কেজি ফুলকপি নিয়ে যাই। এখানে 2টা ফুলকপি 1 কেজি হয়েছে। আর আমি বাজার থেকে বড় রসুন আনছি, কারণ এই রসুনগুলিকে ছিলে তারপর কেটে তরকারিতে দিয়ে দেওয়া যায় বাটাবাটির ঝামেলা ছাড়া। আর ছোটো রসুনটা আনলে কী হয়, এগুলি বাছাবাছি করে প্রথমে তো এগুলিকে বেছে নিতে হয়, তারপর জেরে ধুয়ে টুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হয়। এই ঝামেলা থেকে বাঁচার জন্য আমি এই রসুনটা নিয়ে আসছি, কেটে তরকারিতে দিয়ে দিই, অনেকটাই সহজ হয়ে। তরকারি কেটে কেটে রান্না করে চলে আসলাম। আর এই যে আমার ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে রাখছি। আর এখানে এই যে মাছগুলিকে আমি ভেজে রাখছি। তো এক পাশ ভাজা হয়ে আছে, আরেক পাশ কিন্তু উল্টিয়ে ভেজে নিতে হবে। তো কড়ের মধ্যে লেগে আছে, যার জন্য আমি কিন্তু উল্টাই নেই গরম থাকা অবস্থায়। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে তারপর আরেক পাশ ভেজে নিই। এখন খুন্তিটা দিয়ে একটু কোচা দিলে কিন্তু উঠে চলে আসবে।
এই যে সবগুলি মাছ একসাথে উঠে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। মাছগুলিকে উল্টিয়ে দিয়ে আরেক পাশ ভাজার জন্য চুলাতে বসিয়ে রাখছি। আর এই যে এখানে আমি ফুলকপি যে কেটে আনছি এগুলিকে ভালোভাবে ধুয়ে নিতেছি। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি আমি গতদিন রাত্রে কুচি করে রাখছিলাম অনেকগুলি পেঁয়াজ, এই জন্য এখন আর পেঁয়াজ কাটিনি। এই যে এই পেঁয়াজগুলি আমি রাতের বেলা ছিলে তারপর কুচি করে রাখছি, এগুলি নর্মাল ফ্রিজে রেখে দেই, তো যখন রান্না করার প্রয়োজন পড়ে তখন বের করে রান্না করি। তো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু নরম করে নিলাম তেলের মধ্যে। এখন আমি কুচি করে রাখা রসুনগুলি দিয়ে দিব। তো আমি পেঁয়াজের সাথে রসুন কুচিগুলি বাজি নাই, কারণ আমার কাছে মনে হয় যে বাগারের গন্ধ আছে। আমরা যে পেঁয়াজ রসুন বাগার দিই না, এরকম একটা ঘ্রাণ চলে আসে তরকারিতে, যার জন্য আমি রসুন কুচিটা এরকম পানি দিয়ে তারপর পেঁয়াজের সাথে দিয়ে দিই। তারপর শুকনো মশলাগুলি অ্যাড করবো, পুড়ে যাতে না যায়, এর জন্য পানিটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। অল্প করে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা আমার কষানো হয়ে গেছে। আমি যেহেতু ফুলকপি রান্না করবো এই জন্য মশলা কিন্তু এর থেকে আর বেশি কষানো লাগবে না। মাংস রান্না করলে একদম তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত কষানো লাগবে। এখন আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ফুলকপি আলু, দিয়ে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর এ থেকে তো কিছুটা পরিমাণে পানি বের হবে, এই পানিটা দিয়ে আমি ফুলকপি আর আলুটাকে কষিয়ে নেব। চুলা তরকারিটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম টেবিলটাকে গুছানোর জন্য। আমার ছেলে দোকানে খাবার নিয়ে যাবে ওর আব্বুর জন্য, যার জন্য আমার ছেলেকে এখন খাবার দিয়ে দিব। টেবিলটাও গুছিয়ে নিতেছি। আর এই যে এটা গরুর নালা পায়াটায় রান্না করছে আমার ছোটো বোন আলু দিয়ে, তো এই তরকারিটাও এখন পাঠাইছে। আর এটা গতদিন রাতের বেলা আমি পেঁয়াজ আর রসুন কামরাঙ্গা মরিচ সব একসাথে করে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপর ভর্তাটা করছি। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। আর এই যে ডাল ছিল অল্প একটু, ডালটা গরম করে একটা বক্সে নিয়ে নিছি, আমার জামাইকে একবারে দিয়ে দিবে এই জন্য বক্সে নিয়ে নিছি। আর এইখানে গতদিন রাত্রে আমি আমের আচার বানিয়ে নিছি, মিষ্টি আমের আচার। তা আমার জামাই এই মিষ্টি আচারটা খেতে অনেক বেশি পছন্দ করে। অল্প কিছু আম ছিল ফ্রিজে, তো এইটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এইটা হচ্ছে মিষ্টি আচার। আর এটা গতদিন যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে শুটকি দিয়ে রান্না করছিলাম, এই তরকারিটা একটু আছে, এটাও আমি গরম করে বেড়ে নিচ্ছি। আর এখন টেবিলটাকে মুছে নিই। ফুলকপি থেকে যে পানিটা উঠছিল এই পানিটা দিয়ে কিন্তু ফুলকপিটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তরকারিতে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য ঝোলের পানিটা একটু বেশি করে দিছি। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করব। তো প্রতিদিন আমি যেই কাজটা করি রান্না করার পাশাপাশি রান্নাঘরের যে প্লেট বাটি হাঁড়ি পাতিল যা থাকে ধোয়ার সব কিছু ধুয়ে আমি ক্লিন করে নেই। তো আজকেও এই কাজটা করতেছি। তো প্রথমে এই যে প্লেট বাটিগুলি সব ধুয়ে নিতেছি, ধুয়ে আমি তাকের মধ্যে রেখে দিতেছি, এতে করে পানিটাও ঝরে যাবে। আর এগুলি ধোয়া হয়ে গেলে তারার মাজুনি দিয়ে মেজে ঘষে হাঁড়ি পাতিলগুলি ক্লিন করে নিই। চুলা রাসটাকে মিডিয়ামে করে আমি ফুলকপিটা রান্না করছি, এগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিব এই যে ভেজে রাখা মাছগুলি। আর কিছু কাঁচামরিচও দিব। আর এদিক দিয়ে আমার হাঁড়ি পাতিলগুলো মাজা হয়ে গেছে, এগুলি আমি ধুয়ে নিতেছি। গতদিন রাত্রে যে আচার করছিলাম এই আচার করার পাতিল এটা। তারপরে এই যে ডাল আগে তরকারি ছিল, এই সব কিছু আমি মেজে ঘষে পাতিলগুলি একদম পরিষ্কার করে নিচ্ছি। এখন এগুলি ধুয়েও নিতেছি।
রান্নাঘরের পাশাপাশি এই কাজগুলি করে নিলে কিন্তু রান্নাঘরের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। এখন আমি বেসিন সব কিছু ধুয়ে একদম ক্লিন করে নিব। আর এটা কিন্তু মাজা হয়ে গেছে। আর এই যে আমার ছোট ছেলে কিন্তু ক্যামেরাটা ধরে আছে, ও আমাকে ভিডিও করে দিতেছে। তো ওকে বলছিলাম যে কিছু কাঁচামরিচ এনে দেওয়ার জন্য তরকারির মধ্যে দিব। ও কতগুলো কাঁচামরিচ এনে এখানে বেসিনের উপরে ফেলে রাখছে। আর এদিক দিয়ে তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব, কারণ সিদ্ধ কাঁচামরিচ খেতে আমার কাছে অনেক মজা লাগে। তো এখন কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব। কাঁচামরিচগুলিকে একদম সিদ্ধ করবো না, একটু কচকচ থাকবে এই অবস্থা নামিয়ে নিব। আর যদি ধনিয়া পাতা থাকতো তাহলে ধনিয়া পাতা দিতাম, তাহলে তরকারিটা খেতে বেশি মজা হইতো। তা আমার বাসায় আজকে ধনিয়া পাতা নাই। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। আর মশলা করে তরকারির মধ্যে কত সুন্দর কালার চলে আসছে। আসলে তরকারির কালার দেখলেও বোঝা যায় যে তরকারিটা কতটা মজার হবে। আর এখন আমি আমার জামার জন্য দোকানে ভাত পাঠিয়ে দিব। আর যার জন্য বক্সে সব খাবার টাবার নিয়ে নিছি। আমার বাচ্চাদের জন্য প্লেটে খাবার নিয়ে নিলাম, তো আমার জন্য নিয়ে নিছি। আমরা সবাই এখন খাবারটা খেয়ে নিব। তো প্রথমে এই যে আমার বোন যে তরকারি পাঠাইছে, এই তরকারিটা দিয়ে দিতেছি। এটা দিয়ে খাওয়া হয়ে গেলে তারপর ফুলকপির তরকারি দিব। তো বাচ্চাদেরকে আমি খাবার দিয়ে দিলাম। বাচ্চারা আমার আশেপাশে বসেই খাইতেছে, তো আমিও খাবারটা খেয়ে নেই। এই যে প্রথমে আমি ভাতের সাথে নিয়ে নিলাম আমার বোনের বাসার তরকারিটা। আমার বোনের তরকারিটা কিন্তু অসম্ভব মজা হয়েছে। ওই যে পায়ের গরুর যে পায়ের নালা আছে না, এই নালা রান্না করছে। বোনের বাসার তরকারি এত মজা হয়েছে, ওটা কোনো তরকারি আর নিতে পারলাম না। ফুলকপি তরকারিটা তো রয়েই গেছে, এটা আর এখন খাইতে পারবো না। আল্লাহ বাঁচিয়ে রাখলে রাতের বেলা খাবো। আর এখন হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা আমি কোথায় চলে আসছি দেখেন তো, টেবিলটা চিনতে পারতেছেন নাকি? আমি চলে আসছি আমার ছোটো বোনের বাসায়। তার কারণ হচ্ছে আমার ছেলে আবার আমার ছোটো বোনের বাসায় আসছিল। তো ওর মেয়ে আর আমার ছোটো ছেলে কিন্তু এক সমান, যার জন্য মাঝে মাঝে দুই খালাতো ভাই বোন এসে গল্প আড্ডা করে। তো আসার পরে আমার ছোটো বোন জিজ্ঞেস করছিল যে তোর আম্মু কী রান্না করছে, তো বলছে যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করছে। তো আমার আম্মু কিন্তু এটা দুপুরবেলা খায় নাই। আপনি যে তরকারিটা পাঠাইছিলেন ওই তরকারিটা এত মজা হয়েছে, আমার আম্মু শুধু ওই তরকারিটা দিয়েই খাইছে, আর ফুলকপির তরকারি খায় নাই। এই কথা শুনে তো বোন খালি বারবার আমাকে ফোন দিতেছে, আমাকে আর আমার বড় আপাকে। মানে বোনের বাসায় গিয়ে আবারও রুটি দিয়ে আর এই তরকারি দিয়ে খাওয়ার জন্য। তো বোনের ফোনের যন্ত্রণায় টিকতে না পেরে তো শেষমেশ গেছি। তো বড় আপার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আপার খায় নাই। আপা শুধু বসেছিল আমার পাশে আর আমি খাইছি। আর দেখেন আমি ফুলকপিগুলি বাজার থেকে কতটা শখ করে আনছিলাম আর অনেক সুন্দর করেও রান্না করছিলাম। তো আল্লাহ পাক যার রিজিকে যেটা রাখছে এইটাই, কিন্তু আমি জোর করে চাইলেও খাইতে পারবো না। তো ফুলকপিগুলিকে আমি বাজার থেকে নিজে কিনলাম, কাটাকোটা করলাম, নিজের হাতে এত সুন্দর করে রান্না করলাম। সব কিছু করার পরেও যার রিজিকে যেটা আছে সে কিন্তু সেইটাই খাবে। তো ফুলকপির তরকারি আর আমার খাওয়া